বিসমিল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমাদের পাঠ শুরু করছি নবম দশম শ্রেণীর গণিত, জ্যামিতি অধ্যায়, সম্পাদ্য, অনুশীলনী 7-1, 2 খ নাম্বার। প্রশ্ন হচ্ছে, ভূমি 5 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন একটি কোণ 45 ডিগ্রি ও অপর দুই বাহুর অন্তর 1 সেন্টিমিটার ত্রিভুজটি অঙ্কন করতে হবে। এই তথ্যপত্রগুলি ব্যবহার করে যথারীতি পদ্ধতি অনুসরণ করে ত্রিভুজ অঙ্কন করা আমরা শিখব। প্রথমে যে উপাত্তটি দেওয়া আছে সেটা হলো ভূমি। ভূমির দৈর্ঘ্য দেওয়া আছে 5 সেন্টিমিটার। আমরা ধরে নিলাম ভূমি এ। এরপর একটি উপাত্ত দেওয়া আছে 45 ডিগ্রি কোণ। তো আমরা জানি 45 ডিগ্রি কোণ সরাসরি অঙ্কন করা যাবে না। প্রথমে আমাদের 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। এই 90 ডিগ্রি কোণকে আবার সমদ্বিখণ্ডিত করে আমরা 45 ডিগ্রি কোণ পাবো। তো 90 ডিগ্রি কোণ অঙ্কন করেছি, এটাকে আমরা সমান 2 ভাগে বিভক্ত করব। ঠিক জ্যামিতিক পদ্ধতি ব্যবহার করে আমরা 45 ডিগ্রি কোণ অঙ্কন করলাম, অর্থাৎ 90 ডিগ্রি কোণকে সমান 2 ভাগে বিভক্ত করলেই 45 ডিগ্রি কোণ পাওয়া যায়। এরপর ভূমি ছাড়া অপর যে দুই বাহু থাকে, সেই দুই বাহুর পার্থক্য দেওয়া আছে 1 সেন্টিমিটার। তো পার্থক্য আমরা 1 সেন্টিমিটার, এটাকে ডি ধরে নিলাম এবং কোণটাকে এক্স ধরে নিলাম। এবার ত্রিভুজ অঙ্কন করব এই উপাত্তগুলি ব্যবহার করে। প্রথমে আমরা একটা রশ্মি নেব, রশ্মিটার নাম দিলাম বিএফ। তো রশ্মি আমরা জানি যে একটা প্রান্তবিন্দু থাকে, প্রান্তবিন্দু থেকে ভূমি 5 সেন্টিমিটার, অর্থাৎ এর সমান করে বিসি অংশ কেটে নেব। অর্থাৎ বিএফ রশ্মি থেকে বিসি সমান এ কেটে নেই। এবার বি বিন্দুতে এক্স কোণের সমান করে, অর্থাৎ 45 ডিগ্রি কোণের সমান করে এফ বিই অঙ্কন করি। এবার বিই রশ্মি থেকে ডি এর সমান করে বিডি অংশ কেটে নেই এবং সিডি যোগ করি। এবার ইডিসি কোণের সমান করে ডিসিএ কোণ অঙ্কন করলাম। এবার এবিসি ত্রিভুজের বিএ বাহু সমান বিডি যোগ ডিএ বাহু। তো বিডি সমান ছোট হাতের ডি আমরা ধরে নিয়েছি, অর্থাৎ বিএ বাহু ইকুয়াল টু ডি যোগ ডিএ বাহু। আবার এসি বাহু আর ডিএ বাহু পরস্পর সমান, কারণ এদের বিপরীত কোণ দুইটি সমান করেই অঙ্কন করা হয়েছে। তো বিপরীত কোণ যদি সমান হয়, বাহু দুইটিও সমান হবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বিএ বাহু ইকুয়াল টু ডি প্লাস ডিএ আর এসি বাহু ইকুয়াল টু ডিএ। তো এই দুই বাহুর পার্থক্য, বিএ বাহু এবং এসি বাহুর পার্থক্য ডি, যেটা দেওয়া ছিল। সুতরাং আমাদের অঙ্কন সঠিক হয়েছে। অতএব এবিসি নির্ণেয় বা উদ্দিষ্ট ত্রিভুজ।